ভিক্ষারো কাহারণে আসি ভিক্ষা পেলে বড় খুশি ওরে ও আরে ভিক্ষারো কাহারণে আসি ভিক্ষা পেলে বড় খুশি ওরে ও আরে ঘরে আমার পূজা ধনে ধনে হবে রাজা ওরে ও আরে সেই ঘরে আমার পূজা ধনে ধনে হবে রাজা ওরে ও আরে পুজো কর ওই চন্দ্রকানি মামবানি না বুঝিব চরণ খানি আহরে আহরে দেবা করে তোমার পূজা তার দেব আমি সাজা সারি পূজা কি আরে ও আরে ওরে তেই পামারি আমার লাঠি তাহাকে কান্না কাঠি ওরে ও আরে তোমার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে দেব না পুজো নিবি তবে শোনো পুজো নিবি হ্যাঁ পুজোর পরিবর্তে তোমায় দিয়েছিলাম আমি হেতাল জস্তি দিয়ে হ্যাঁ দেখেছিলাম তোমার কাককালি কাককালি আমি বলুই লঘু করি কহিলে কথা একবার নিকটে এসে তুমি যে কেনেছিলে আমার মহাকার মন্ত্র তোমার রূপ ঘুরে যে পাগল হয়েছি তুমি আসো তোমার ওই প্রেম ভিক্ষা দিয়ে রতে দিয়ে রক্ষা করো আমি দেব তোমাকে পূজা অর্চনা দেবো দেবে তুমি না মহাকার মন্ত্রের লোভে হ্যাঁ চেয়েছিলে চাঁদ শালিকা বেশি আমি তোমাকে স্বপ্ন শয়ন সচ্চা দেবো তবে আয় আয় কানি আয় তোমার পূজা ইচ্ছে করে তোকে গ্রাস করে নি গ্রাস দেখবি ও আমি তোকে গ্রাস করে নেব দেখবি যাও আমি যে মা আমি যে জগতের মা তাই তো আমার মাতৃ হৃদয় সন্তানের জন্য ফুকরে ফুকরে কেঁদে উঠে তাই আমি তোমার প্রার্থনাকে করুণ ভিক্ষা দিচ্ছি সাহস থাকে তবে এসো আজ গ্রাস করে পড়ে
সকলে আশা স্বপ্ন মিটে যাবে, তুমি হবে বিশ্ব বিজয়ী দাও। শোনে রেখো দাম্ভিক চাঁদ সৌদাগর, প্রতি পদে প্রতি মুহূর্তে যদি তোকে উচিত শিক্ষা দিতে না পারি তাহলে পিঠায় মনসা নাম ধর। কানি নিশি প্রভাত হলে কাঁদবে কানি, আর অট্ট হাসে আসবে দাম্ভিক চাঁদ চম্পকের রাজবাটি খায়। কোথায় বাজনীয়? বাজাও বাদ্য, আর বিলম্ব নয়, অতিলম্বে শুনে যাবো আমরা উজানি নব। জয় শিব শঙ্করী। দেবী পদ্মাবতী, আমি দেবী পদ্মাবতী, নাগের জননী, পাতালেতে জন্ম আমার, পাতাল দেবীর পদতলে পুষ্প জল ছড়ে দিয়ে চলেছ তুমি পুত্র মরণে। ওরে দাম্ভিক চাঁদ একদিন গেলাম আমি চম্পকনগরে, সনকা পুজিল আমায় স্বর্ণ ঘর দিয়াও, সেই ঘর ভাঙিনে চাঁদ ওই সেই দিন চম্পক নগরের মৃত্তিকা স্পর্শ করে আমি করেছিলাম অটল প্রতিজ্ঞা, তোমাকে একদিন না একদিন হতে হবে মনসা পূজারী চাঁদ। ওই দাম্ভিক চাঁদ সৌদাগর চলেছে পুত্র বরণে, কি করি কি করি? মনে পড়েছে আমি আমার রূপ পরিত্যাগ করে এক বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটে যাবো এই দাম্ভিক চাঁদ সৌদাগরের নিকট, তার কাছ থেকে চেয়ে নেব পুষ্প ভিক্ষা। দেখি ওই দাম্ভিক চাঁদ সৌদাগর আমায় পুষ্প ভিক্ষা দেয় কিনা। না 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 না, বিলম্ব নয়, অতি সত্ত্বে আমার রূপ পরিত্যাগ করে ধারণ করব বৃদ্ধ ব্রাহ্মণী।
বাবা শঙ্কর জয়, জয় মা শিবানীর জয়। ढोलक बजाओ दादा, अरे मदर बजाओ दादा, अरे आज राती शादी में आयल बाराती सबको नचाओ दादा, अरे आज राती अरे ढोलक बजाओ दादा, अरे मदर बजाओ दादा, अरे आज राती शादी में आयल बाराती सबको नचाओ दादा, अरे आज राती शादी आयल बाराती सबको नचाओ दादा। জয় শুভ শম্ভু। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, একে ভিক্ষাং দেহি। কে কে আজ আজ প্রথম আজারে নিজ সন্তানের শুভ বিবাহ পথে কে আজ আমার এই পথ অবরোধ করে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি, কে তুমি ভিক্ষে চাও? আমি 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 এক বৃদ্ধ ব্রাহ্মণী। আজ আমার এই প্রথম আজারে এক বৃদ্ধ ব্রাহ্মণী মা, তবে কেন এসেছো? কেন আজ আমার এই পথ অবরোধ করেছো বুঝি? আমি আমি তোমার নিকটে কেন এসেছি জানো? কেন বা কেন? আমি এসেছি তোমার নিকটে ভিক্ষার জন্য। আমি বড় ক্ষুধার্ত, দয়া করে আমায় ভিক্ষা প্রদান করো। কি বললে? আজ এই প্রথম আষাঢ়ে ভিক্ষে দিলে ক্ষুধা নিবারণ করে প্রদান করবে তুমি? তবে মাগো, আমি যে আজ আমার সন্তানের শুভ পরিণয় নিয়ে আমি চলেছি উজানি নগর, তবে এই প্রথম আষাঢ়ে আমি তোমায় কি ভিক্ষে দেব? তবে আমি তোমাকে যুক্তি দিই, তুমি এই প্রথম আষাঢ় পরিত্যাগ করে ছুটে যাও চম্পকের রাজবাটিকা, চম্পকের মহারানী সনেকাকে গিয়ে বলবে চম্পকের অধীশ্বর আমায় পাঠিয়েছে, তোমাকে দেবে ভিক্ষে, তোমার ক্ষুধা নিবারণ করবে, তুমি যা চাইবে ভিক্ষে তাই দেবে। শোনো বাছা, এত দূরের পথ হ্যাঁ, আমার যে অবগত নেই, অবগত নেই, আমার যে জানা নেই, হ্যাঁ, আমি বড্ড ক্লান্ত। আমি যে তোমার হস্তে ভিক্ষা নেব।
তবে কি আজ ওই পাতালবাসিনী ছলনার রূপ মায়াবিনী নিয়ে এই পথ মাঝারে এসেছি পুষ্প ভিক্ষার জন্য? শোনো বাছা, মাগো, আমি তোমার নিকটে কি ভিক্ষা চাই জানো? এমন কোন ভিক্ষা দেব আমি তোমায় এই পথ মাঝারে? আমি তোমার নিকটে ভিক্ষা প্রার্থনা করি। প্রার্থনা? পুষ্প ভিক্ষা। বুঝেছি পাতালবাসিনী, এবার আমার অনুগত হয়েছে। আজ তুমি এসেছো আমার সন্তানের শুভ মঙ্গলের দিন, তবে দেব। মাগো, এই বৃদ্ধা ব্রাহ্মণে বলো। আজ আমি তোমাকে দেব এই পথ মাঝারে পুষ্প ভিক্ষা। তবে আমার শর্ত অনুসারে। বলো, এমন কোন শর্ত রয়েছে বাচ্চা? আমি তোমায় ভিক্ষে দেব, আমি টেনে দেবো আমার হস্তের হাত দিয়ে দণ্ডি। দণ্ডি যদি তুমি পেরিয়ে আসতে পারো, আমি তোমাকে কথা দিলাম আমি দেব ভিক্ষা। তবে এই যে আমি টানলাম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তবে এসো, এসো ব্রাহ্মণী, এসো। এই গণ্ডি আমাকে অতিক্রম করতে হবে। এই গণ্ডি অতিক্রম করে এলে আমি তোমাকে দেবো এই পথ মাঝারে ভিক্ষে। যে আশা স্বপ্ন নিয়ে তুমি এসেছো এই পথ মাঝারে আমি তোমার আশা পূর্ণ করবো। বেশ, তাই হবে। এসো। এসো, তুমি না ভিক্ষে নেবে? আমার পাতাওয়ান সঙ্গে সঙ্গে যেন অগ্নি প্রজ্বলিত হচ্ছে। না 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 না, আমি চেষ্টা করব। এই যে পুষ্প ভিক্ষে দেবো, এসো এসো। শোনো বাছা, মাগো, যদি ভিক্ষা দিতে হয় হ্যাঁ, তাহলে গন্ডির এপারে সময় দাও ভিক্ষা। ও আজ আমি তোমাকে দেবো ওই গন্ডি পার হই তোমার প্রার্থনা ভিক্ষে। আমি যে দেব না, আমি যে শর্ত অনুসারে তোমাকে আমি কথা দিয়েছি, আমি যে একই বাক্যের মানব। তুমি এসো, ওই যে ভিক্ষে নাও। বেশ, তাই হবে, তাই হবে। তোমার আশা আকাঙ্ক্ষা স্বপ্ন করবো আমি বিচূর্ণ। আমি তোমাকে বারবার বলি, তুমি আমার পদতলে পুষ্প জলে ছুড়ে দাও। আমার পদতলে পুষ্প জলে ছুড়ে দিলে তোমার পুত্রের বরণ যাত্রা মঙ্গলময় হবে। তুমি চাই না আমার সন্তানের মঙ্গল? তুমি কি এই পাতাল বেদিনী হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবো করি? তথাপি দেব না তোমার ওই যুগল চরণে পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলির পরিবর্তে দেব এই রামেক চাঁদ মুখ ভরা আমি তোমাকে বারবার বলি, চাও বারবার বলি, আমি তোমার নিকটে কেন ছুটে আসি জানো? কেন? শুধু পুজোর প্রত্যাশায়। তবে শোনো যা, ভিক্ষারও কাহারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও আরে হা, ভিক্ষারও কাহারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও আরে হা,
করি আমার পূজা ধনে ধনে হবে রাজা ওরে ও আরে যেই পা করি আমার পূজা ধনে ধনে হবে রাজা ওরে ও আরে উঠো কর ওই আরে চন্দ্রকানি মামবানি না বুঝিব চরণ খানি আহরে আহরে দেব করে তোমার পূজা তার দেব আমি সাজা আই তোমার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে দেব না পুজো নিবি তবে শোনো পুজো নিবি হ্যাঁ পুজোর পরিবর্তে তোমায় দিয়েছিলাম আমি হেতাল জস্তি দিয়ে হ্যাঁ দেখেছিলাম তোমার কাককালি কাককালি আমি বলুন লঘু করি কি কহিলে কথা একবার নিকটে এসে তুমি যে কেনেছিলে আমার মহাকার মন্ত্র তোমার রূপ ঘুরে যে পাগল হয়েছি তুমি আসো তোমার ওই প্রেম ভিক্ষা দিয়ে রথে দিয়ে রক্ষা করো আমি দেবো তোমাকে পুজো অর্চনা দেবো দেবে তুমি না মহাকার মন্ত্রের লোভে হ্যাঁ চেয়েছিলে চাঁদ শালিকা বেশি আমি তোমাকে স্বপ্ন শয়ন সজ্জা দেবো তবে আয় আয় কানি আয় তোমার পুজো ইচ্ছে করে তোকে গ্রাস করে নি গ্রাস দেখবি ও আমি তোকে গ্রাস করে নেব দেখবি যাও আমি যে মা আমি যে জগতের মা এই তাই তো আমার মাতৃ হৃদয় সন্তানের জন্য ফুকরে ফুকরে কেঁদে উঠে তাই আমি তোমার প্রার্থনাকে করুণ ভিক্ষা দিচ্ছি। সাহস থাকে তবে এসো আজ গ্রাস করে পরে সকলে আশা স্বপ্ন মিটে যাবে তুমি হবে বিশ্ব বিজয়ী দাও শোনের খোদাম ভিক্ষা শ্রোতা কও প্রতি পদে প্রতি মুহূর্তে যদি তোকে উচিত শিক্ষা দিতে না পারি তাহলে পিঠাই মনসানাম ধন কানি নিশি প্রভাত হলে কাঁদবে কানি আর অট্ট হাসে আসবে দাম্ভিক চাঁদ চম্পকের রাজবাটি খায় কোথায় বাজনীয় বাজাও বাদ্য আর বিলম্ব নয় অতিলম্বে শুনে যাবো আমরা উজানি নব জয় শিব শঙ্করী
মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। মাগো, তোমারই অশেষ করুণায়, তোমার অশেষ কৃপা দৃষ্টি বর্ষিত হয়েছে আমার এই রাজ্যে। তোমার করুণায় ভরে উঠেছে সুখ সমৃদ্ধি আমার রাজ্যে, প্রজাগণের মুখমণ্ডল। তাই তো আজ কিন্তু মাগো, এই শুভক্ষণে মনে পড়ে যায় সেদিনের কথা। বন্য পশুর নেই ওই চম্পকনগরের রাজপ্রাসাদ থেকে আমাকে বিতাড়িত করেছিল 4 সওদাগর। কেন মা জানো? শুধুমাত্র করেছিলাম তোমার পূজা অর্চনা, তাই। কিন্তু অন্তর মাঝে জ্বলছে আমার প্রতি হিংসার আগুন। সকল সুখ সমৃদ্ধিকে দূরে ফেলে মাগো, চাই আমি তোমার সাধনায় লিপ্ত হতে। ওগো আমি দেবী পদ্মাবতী, জগতের মাতা। ওগো আমি দেবী পদ্মাবতী, সকলের মাতা। সকলের মাতা, ভগবানী দেবী পদ্মাবতী, জগতের মাতা। এই তো আমি হরায় সদাগরের কক্ষে পদার্পণ করেছি। সেই ঘোর নিদ্রায় আচ্ছন্ন। হ্যাঁ, এই সময়ে আমি তাকে স্বপ্ন দেব। হরাই সদাগর, তুমি আর ঘুমিয়ে থেকো না। তোমার রাজ্য দিয়ে বর যাত্রী সহ চম্পক চূড়ামণি চাঁদ সদাগর চলেছে পুত্র বরণে ওই উজানি নগর। তোমার মান সম্মান না দিয়ে তুমি বিলম্ব করো না। অতি সত্ত্বে এই মুহূর্তে তুমি ছুটে যাও তার নিকটে। তুমি তার কাছ থেকে ধীরমণির পাড় গুয়া চেয়ে নেবে। হরাজ সদাগর, বিলম্ব নয়, তুমি এই মুহূর্তে ছুটে যাও ওই চাঁদ সদাগরের নিকট। না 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 না, আমি আর বিলম্ব করব না। অতি সত্ত্বে এই মুহূর্তে ছুটে যাব সিজমা শিখরে। দেখি আজ যেন আমার নিদ্রাকালে ভেসে আসে এক নারীর কণ্ঠস্বর। কে যেন আমারই কর্ণ ঘুরে বলে যায়, আজ চম্পকের অধেশ্বর তার পুত্রের বিবাহ নিয়ে চলেছে আমার এই রাজপ্রাসাদ হইতে। তার কাছে চেয়ে নেবো আমি উচিত মান। যদি না দেই মান, তাহলে প্রয়োজনে হলে সারিত কৃপাল তার পক্ষে বসিয়ে দিয়ে আমি নেবো মান। ছুটে যাবো আমি চম্পকের রাজার নিকটে। জয় শুভ শম্ভর জয়, জয় শুভ শম্ভর জয়, জয় মা শিবানীর জয়। বন্ধ করো এই বাজনা, বন্ধ করো। কে কে আজ আমার এই পথ বাজারে পথ অবরোধ করেছো? আমি হরাই সর্দার। হরাই সর্দার? হ্যাঁ। তবে কেন কেন যে পথ মাঝারেই আমাদের পথ অবরোধ করেছে? তার পূর্বে জানতে চাই আপনি কে? আমি চম্পকের অধীশ্বর, চম্পক চূড়ামণি চাঁদ সদাগর।
চম্পক শিরোমণি চাঁদ সদাগর, হ্যাঁ। তবে আজ আপনি এত লোকজন এত বাদ্যযন্ত্র নিয়ে কোথায় চলেছেন? ও, এই প্রথম বাজার দিয়ে আমি ছুটে চলেছি। আজ আমার একমাত্র সন্তান লক্ষ্মীধরের শুভ পরিণয়, ওই উজানি নগরীর রাজকন্যা বেহুলার সনে আমরা ছুটে চলেছি সকলেই একত্রিত হয়ে ওই উজানি নগরীর রাজবাড়ি কর। তা তো সত্য, হ্যাঁ। কিন্তু জানেন সদাগর মহাশয়, এ আমার এই রাজপ্রাসাদ অতিক্রম করতে গেলে আমার যে মান দিয়ে যেতে হবে। কি বললে? আপনার এই রাজ পথ দিয়ে যেতে হলে আপনাকে ওই ধীরানির পানগুয়া দিতে হবে। হ্যাঁ, এই হলো সর্দার, সামান্য তো একটা সাধু, তোমার এত বড় স্পর্ধা, এত বড় সাহস, পৃথিবীর বিশ্বভাণ্ড এই অধীশ্বরের নাম শুনলে কম্পিত হয়। আজ তোমার সাহস দেখে আমি আচম্বিত যে তুমি আমার কাছে ধীরানির পান গুয়াছ। তবে শোনো সর্দার, বলুন। আমি কোনোদিন কাউকে মান সম্মান দিইনি, আর আজও দেব না। এত এই সাহস, আমার রাজ্য দিয়ে অতিক্রম করে যাবেন, হ্যাঁ, আমাকে মান দিয়ে যাবেন না, কখনো নয়। আমি আপনার পথ ছেড়ে দেব না। ও, যদি হয় তোমার জীবন সংগ্রাম, তোমাকে মৃত্যুদণ্ড দিয়েই তোমার বক্ষ মাথারে চেপে যাব ওই উজানি নগর। আমিও যাব, অস্ত্র শিক্ষায় পারদর্শী আমি, প্রয়োজন হলে তোমার পক্ষে সারিত কৃপালে বসিয়ে দিয়ে আমি চাই দেবো মান। ও, সামান্য সাধু হয়ে আজ তুমি অস্ত্র ক্ষত্রিয় বংশ জন্ম আমার বণিক শ্রেষ্ঠ চাঁদ সাদাগর নামে আমি। তবে এসো আর বিলম্ব কেন? আজ এই রণক্ষেত্রের মাঠে প্রমাণিত হোক কার বাহুতে কত বল। পরীক্ষা হবে এই রণক্ষেত্রের খল। প্রস্তুত হয়ে যান সদাগর মহাশয়। এসো সাধু এসো, মিটিয়ে দেবো তোমার মনের বাসনা। নাও পিতা নাও, লখাই তুমি কি ভুলে গেছো পিতা? এ খোকা। আজকে যে আমার শুভ পরিণয় গো, হ্যাঁ, এই দিনে যদি কোনো সাধু হত্যা হয় তাহলে কি আমার মঙ্গল হবে পিতা? তুমি তাকে মান দিয়ে দাও পিতা। এ খোকা রে, বলো। সত্য খোকা সত্য হো। আজ বারবার শুধু আমি তোমাকে দর্শন করি, মনে পড়ে পিতা কোটিশ্বরের কথা। আজ আমার পিতার প্রতিচ্ছবি তোর সর্ব অঙ্গে ভাসে লখায়। বেশ খোকা বেশ, সকল অভিমান পরিত্যাগ করে আজ আমি তোমার কথা শুনে হরা মণ্ডলী হরাই সাধুর আমি দেব ধীরানির পানগুহ। হরাই সর্দার, বলুন সদাগর মহাশয়। আজ আমি তোমাকে এই ধীরানির পানগুহা দিতে পারি, তবে আমার এই শর্তে তোমাকে মঞ্জুর হতে হবে। এমনই কি শর্ত রয়েছে আপনার? কথা দাও, আজ হবে তুমি আমার মিত্রবর আমার লখাইয়ের বিবাহিতে যাবে বরযাত্রী বেশে আশীর্বাদ করিবারের জন্য। যদি আপনি আমায় মান দেন, আপনার সঙ্গে আমি যেতে প্রস্তুত। বেশ বেশ হরাই সাধু, এই যে নাও, এসো মিত্রবরে এসো। তবে হরাই সর্দার, বলুন। বলো তো তোমার আত্মপরিচয় কি? আমার আত্মপরিচয়? তুমি কোন রাজ্যের রাজা, কোন রাজ্যের অধিপতি? আজ আমি সত্যই জেনেছি তুমি খলাটি নগরের অধীশ্বর, তবে তোমার আত্মপরিচয়? তার পূর্বে জানেন সদাগর মহাশয় আমি কে, কি হ্যাঁ। আমার আত্মপরিচয়? হ্যাঁ, চিনতে পারলেন না আমার কণ্ঠস্বর? চিনতে বারবার শুধু তোমার কণ্ঠস্বরের কথা মনে পড়ে বলে তো আজ আমি জানতে চাই কে কে আমি তুমি? আর অন্য কেউ নই সদাগর মহাশয়, অন্য কেউ নয়। আমি যে হরাই। কি বললে? হরু, হে বাবু হে, আমার হারিয়ে যাওয়া হরু, আই হরাই আয়, এই কাপিত বক্ষকে তুমি শীতল করে দাও। সামান্য ভুলের জন্য তোমাকে আমি করেছিলাম ওই চম্পকনগর থেকে বিতাড়িত। তুমি একদিনে মনসা পূজা করেছিলে বলে তোমাকে আমি বিতাড়িত করেছিলাম, তবে তুমি আজ এই খলাটি নগরীর রাজা। হ্যাঁ। ওই রাজা প্রচন্ড আর এই সাধু বেশ ধারণ করে আছল বলে হরাই সর্দার আই হাই হরু আই। বাবু হরু চল, হরু চল। এই সর্দার আর বিলম্ব নয়, আমরা যে শুভ সময়ে শুভক্ষণে ওই ছায়া মণ্ডপে যেতে হবে।
বেশ, জয় শিব শম্ভু।